আমি আর থাম্বনেল থেকে তোমরা বুঝেই গেছো যে আমি তোমাদের কাছে কী বলতে চলেছি। তো তোমাদেরকে আমি আজকে বেস্ট দুটো রিংটোনের ব্যাপারে তোমাদের জানাতে চলেছি। তোমাদের অনেক ইউটিউবাররা অনেক অ্যাপ্লিকেশান সাজেস্ট করে, বাট আমি তোমাদেরকে জাস্ট দুটো অ্যাপ্লিকেশানই সাজেস্ট করবো। সে দুটোর মধ্যে কোনটা কাদের জন্য সেটাও আমি লাস্টে বলে দেবো। সো আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে বলো, আর স্কিপ করবে না, পুরোটা দেখবে, ঠিক আছে? তো শুরু করছি আজকের ভিডিও। সো গাইজ আজকে ফার্স্টে চলে যাব রিংটোনের দিকে। 1 নম্বর ফার্স্ট রিংটোন হচ্ছে মোবাইল রিংটোন। ওকে, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্লে স্টোরে গিয়ে। গাইজ মোবাইল রিংটোন, এবার এটা সার্চ মারবে, প্লে স্টোরে গিয়ে পেয়ে যাবে। সো গাইজ মোবাইল রিংটোন সার্চ মারার পরে এখানে অনেকগুলো রিংটোন আছে, বাট তোমরা শুধু এইটাই রিংটোন যাবে, মোবাইল রিংটোন ডাউনলোড অল 3 MP3 রিংটোন। তো এটাই তোমরা ক্লিক করবে, আমার অলরেডি ডাউনলোড করা আছে। সো এই অ্যাপ্লিকেশানটা তোমরা ডাউনলোড করবে। এবার এই অ্যাপ্লিকেশানে কী হয় কাদের জন্য না, যারা শুধুমাত্র হিন্দি রিংটোন রাখতে চাও, মানে বেঙ্গলি কোনো রিংটোন অথবা রাখতে চাও না, আদার্স কিছু, শুধু হিন্দি রিংটোন, তো সেটা শুধু তাদের জন্য। এবার একটা নেক্সট রিংটোনের জন্য যাচ্ছি। এবার গাইজ এই রিংটোন থেকে অ্যাপ্লিকেশান থেকে তোমাদের একটা হিন্দি সং চালিয়ে শোনাচ্ছি, যেটা তোমাদের ভালো লাগবে। সো দেখাচ্ছি। সো গাইজ আমি একটা সং প্লে করে শোনাচ্ছি হিন্দি। সো গাইজ এরকমই রিংটোন আছে এতে, হিন্দি রিংটোন। আর এটা শুধু হিন্দি রিংটোন শোনার জন্যই, যারা শুধু হিন্দি রিংটোন রাখতে চাও ওদের জন্য এটা। আর যারা আদার্স মানে বেঙ্গলি অথবা মানে যারা অন্য কোনো ভাষার যারা সং রাখতে চাও তো ওটা তাদের জন্য। এবার সেকেন্ড রিংটোনটা বলছি, অ্যাপ্লিকেশনটার নাম। সো গাইজ সেকেন্ড রিংটোনটা বলছি, সেকেন্ড রিংটোন হচ্ছে মুভ কাপ। সো গাইজ মুভ কাপ সার্চ মারার পরে এই অ্যাপ্লিকেশনটা আসবে। এই একটা অ্যাপ্লিকেশান, এটা শুধু তাদের জন্য বলে দিয়েছি যে যারা শুধু আদার্স কোনো ভাষার সং রাখতে যাও, ওটা শুধু তাদের জন্য। এবার আমি শুধু এখান থেকে, এটা আমার ডাউনলোড করা আছে অলরেডি, এটা দুটো আমার সবথেকে ফেভারিট দুটো অ্যাপ্লিকেশান। সো তোমাদের কেমন লাগছে বলবে। আর এটা আমি 100% শিওর যে এটা দেখার পর তোমাদের আদার্স কোনো ইউটিউবে গিয়ে কোনো সার্চ মারতে হবে না এই অ্যাপ্লিকেশানের ব্যাপারে। তো কেমন লাগছে কমেন্টে জানাও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দাও, আর যদি পুরনো হয়ে থাকো তাহলে একটু লাইক করে দাও। ওকে, তো আমি তোমাদেরকে একটা সং প্লে করে শোনাচ্ছি। সো গাইজ একটা বেঙ্গলি সং চালিয়ে শোনাচ্ছি, তোমাদের খুবই ভালো লাগবে। সো গাইজ গানটা চালিয়ে শুনিয়েছি। ওকে, সো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, যাতে এরকম আরও ভিডিও তোমরা যাতে আগে পেতে পাও। আর যারা পুরনো এবং নতুন তারা সবাই লাইক করে দাও যাতে।